সাবস্ক্রাইব করুন আর এই হাংরি বালক চ্যানেলটিকে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দিন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করতেছি সকলে ভালো আছো। তো তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আর গাইস আজকে দেখো, আজকে আমি হাজির হয়েছি হলুদ কালারের মরিচ। এটা আমার লাইফের আজকে ফার্স্ট দেখা। তো অলম দেখি হলুদ মরিচের টেস্ট কেমন, এটা একটু চেক করে দেখি। আর এটা হচ্ছে লাল মরিচ, এটা হচ্ছে হলুদ মরিচ। তো চলো লেটস গো, বিসমিল্লাহ। Let's guys. Ta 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 ta. Bye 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 bye.